আজকে হলো আমার ক্যান্ডি বাচ্চার জন্মদিন, 1 ইয়ার হলো। আজ আমি ওকে নিয়ে এসেছিলাম 26 ফেব্রুয়ারি, আর সেকেন্ড যখন ছিল 24 দিনের, আর 2 ফেব্রুয়ারি ওর বার্থডে। তো আজকে আমরা ওর বার্থডে সেলিব্রেট করব। তো আমার স্পেশাল কিছু গেস্ট চলে এসেছে ক্যান্ডির বার্থডে সেলিব্রেট করতে। সকাল থেকে অনেক কিছু করা আছে, আজকে কিছু প্ল্যানিং আছে। সন্ধ্যাবেলায় আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর আপনারা সবাই উইশ করুন আমার ক্যান্ডি যাতে খুব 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 ভালো থাকে, আর যেন কি হয়, দুষ্টুমি না করে, খুব ভালো হয়। সমস্যা যেটা হয়েছিল সেটা হলো তুফানের বার্থডেতে মৌমিতার আসার মানে মৌমিতা আসতো আর কি, কিন্তু সমস্যা হয়ে গেছিলো, ওদের খুব খুব শরীর খারাপ হয়ে গেছিলো। মানে এমনই হয়েছে, ডেটে গিয়ে শরীরটা খারাপ হয়েছে। তাও একজন নয়, সবারই কিছু না কিছু প্রবলেম হয়ে গেছিলো, তাই জন্য আসতে পারেনি। তো আমাকে বলেছিল যে এর মধ্যেই কদিনের মধ্যে আসবে, কিন্তু আমি সেটা সুন্দর মানে মোমেন্টে ওকে আমি ডেকে নিলাম যে আজকে ক্যান্ডির বার্থডে, তো তুমি 2 ফেব্রুয়ারিতেই এসো, তাহলে আমরা একসাথে খুব এনজয় করতে পারবো। তো মৌমিতা আর পৌলমি এসছে, দাদা একটু কাজের জন্য আসতে পারেনি। আর এসছে তুফানের 2-3 জন বন্ধু এসছে, আর মামেরও একজন বন্ধু এসছে। জাস্ট এইভাবে আমরা ক্যান্ডির বার্থডেটা সেলিব্রেট করবো। তো আমরা এখন কেক কেটে নিই না, আগে কফি তারপরে কেক, তাই তো? আগে কফি খাওয়া হবে, তারপরে কেক কাটা হবে। ক্যান্ডি জন্মদিন, ক্যান্ডি তুমি কি একটু মিষ্টি খাবে? এই যে ক্যান্ডির মিষ্টি। পছন্দ? কিরে বাবা আয় এবার এবারে ঢুকে যা, ঢুকে যান ভেতরে। হ্যাপি বার্থডে ক্যান্ডি। হ্যাপি বার্থডে ক্যান্ডি। আরে বিছানা উঠতে পারে? উঠবে না। ক্যান্ডি বেলুন ক্যান্ডিকে দে। এটা মারি কান। ওই বাবা আসো আসো আসো। প্রণাম করছে ছেলে, প্রণাম করছে। দিয়েছি আমি। এই যে ক্যান্ডি প্রণাম করছে সবাইকে। কি রেকর্ডিং করছে? এই জায়গা একটু পাই তো আপনি একটা বড় করে হ্যাপি বার্থডে বলে দে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। রাকাদার সাথে খুব ভাব। হ্যাপি বার্থডে। মাঝে মাঝে রাকার উপর চিল্লায়, কোকুকে নিয়েছে বলে চিল্লাবে তখন। পৃথিবীর সব মানুষের সঙ্গে ভাব আছে। হ্যাঁ, কিসের মেয়ে না, হইছে শ্যামলীদির মেয়ে। দিদি চলে এসেছে। আর সকালবেলায় ফার্স্ট আদর কিন্তু ওই করে গেছে, ঠিক আছে? মুনমুন ফার্স্টে এসে আদর করে, তাই না মুনমুন? হ্যাঁ, কথা খুব সুন্দর বলে। হ্যাঁ, ওকে ক্যান্ডি কি করে ওকে বসায়, বসি ওকে পটকে ওর ঘাড়ে ওঠে। কি সুন্দর ছোট্ট কাটটা একটা কুটলি। তুমি কষ্ট করে কই আগে কফির পালা। এই যে আমার ক্যামেরাম্যান রাকা বাবুকে আমি আগে কফি খাইয়ে দিচ্ছি, কফি খাইয়ে একটুখানি এনার্জি পেয়ে যাক। এনে ধর, এনে ধর, সবাই নে বিস্কুট নে, কফি নে। তোদের কি নিমন্ত্রণ করতে হবে? আমরা একটা স্পেশাল ইনভিটেশন। ও আচ্ছা, স্পেশাল ইনভাইট। কেউ আমাদের পাস করবে না? এই ক্যান্ডি বিস্কুট দিয়েছে নাকি? বলো মি বিস্কুট। ক্যান্ডি বিস্কুট দিয়ে খা। থ্যাংক ইউ। এ তুলতুলি। স্পেশাল তোকে বলি একদম। বিস্কুট বিস্কিট। বাবু ওকে বিস্কিট দিস না, এটা বিস্কুট না, বিস্কুট ক্যান্ডি বিস্কুট খা। এটা ওটা ক্যান্ডির তো কিছু আনতে পারলাম না। ক্যান্ডির জন্য কিছু আনতে হবে না, অ্যাকচুয়ালি ক্যান্ডির যা খেলনা জিনিসপত্র সব আমার ঘরে একদম ভরপুর। ক্যান্ডি ওখানে থাকবে না। আমি অ্যাকচুয়ালি কিছু বুঝতে পারিনি কি আনবো, কারণ কি আমি আনবে? মানে নরমাল খেলনা ব্যাপার না, হ্যাঁ নরমাল খেলনা তো ভেঙে চুরে দেবে। স্টোর আছে ওরা, আমার মেয়ের হলো স্টোর হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর আচ্ছা খেলনা। তুমির বাচ্চা তুমি আসতে পারি, তার জন্য ক্যাডবেরি থ্যাংক ইউ। আর এই টাকাটা তুমি কিছু কিনে নেবে, ঠিক আছে? আর ক্যান্ডির উইশটা ওকে করেছে আজকে। First এ ওকে wish এবার 2 সেকেন্ড চুপ ছিল। আচ্ছা আমি ক্যান্ডিকে বলে দেবো তাহলে। ইমা দাঁড়াও দুটো পায়ে হবে। ঠিক আছে। তো বললো ক্যান্ডিকে আমি 2 সেকেন্ড পরে আমি ক্যান্ডিকে বলে দেবো, মানে ও ফট করে বুঝতে পারে না। অ্যাকচুয়ালি ক্যান্ডি যেহেতু তুফানের কোলে বেশি থাকে, ওই জন্য মৌমিতা ফার্স্ট উইশটা ওকেই করে দিয়েছে। হ্যাপি বার্থডে ক্যান্ডি।
ক্যান্ডি কি হচ্ছে হ্যাপি বার্থডে বল হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে মাই ডিয়ার ক্যান্ডি হ্যাপি বার্থডে টু ইউ রেডি পূজা লাগে Candy. আরে Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Candy? Natalie, একটু খাইয়ে দাও, কেক খাওয়া যায়, খাবে? তুই শুকনো, এটা খাওয়া। খাওয়া একটু বল। উপরে বসে খাও। Candy, এটা চলে না। Candy? Candy তো ওইটা দে। Candy, কি ব্যাপার? উনিকে টাকা তো নিচে আমি এখানে দেখছি। ও বাবা কি ব্যাপার ক্যান্ডির বার্থডেতে কি ও ক্যান্ডি কেক না তোমার ক্যান্ডি কেক আমি পারি না ক্যান্ডি টুকটুক করে দি আমি আগে পেয়েছি হ্যাঁ এই তো দিচ্ছি তো তুই কি ভাবলি মাকে দেবো না এই কেকটা প্রচন্ড ফ্রেশ গো খুব ফ্রেশ বাকি আছে তো ক্যান্ডি তোমার জন্য ক্রিম মাকে খেলো না ও খাবে, ও তলায় ছাড়লেই ও খাবে। তুই কি খাই বলেছিলি হাড্ডি হাড্ডি আর পা দুটো একসাথে কি করে দিই তো আজকে যেহেতু ক্যান্ডির জন্মদিন তো ক্যান্ডি একটু প্রতিবেশীদের খাওয়াবে তো তাই জন্য এখানে 2 কিলো চাল আছে আর 1 কেজি গলা মেটে স্টমাক সমস্ত কিছু আছে যেটা আমি বানিয়েছি আর এখন আমরা ক্যান্ডির প্রতিবেশীদের খাওয়াতে যাবো তোমরা রেডি দেখো তোমরা যে যার কাজে নিয়ে নাও প্লেটগুলো নাও একজন আমি ক্যান্ডুকে সরা প্লেটগুলো করে ও মা হচ্ছে না ক্যান্ডি ফ্রেন্ডদের খাওয়া দাওয়া এটা ক্যান্ডির প্রতিবেশীদের খাওয়া দাওয়া চলো মানে এটা আমরা খাবো না হ্যাঁ এটা আমরা খাবো না আমরা গেলে হয়ে যায় হ্যাঁ সেটা তো বলে এই রিক হাত ধুয়ে চলো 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 সবাই নিয়ে নাও আমাকে অল্প মতো একটাই দিলাম কারণ এখনই খেয়ে নিবি তোরা হ্যাঁ তিনটে মিনিট ভাগ করে ভাই একদম তিনজন চলো ওকে 3.5 জন ওই তো দেবে আমাকে অল্প মতো দিস অল্প ক্যান্ডি দিদিদের খাওয়ার ব্যবস্থা চলছে মানে মা বাবা দিদি মাসি সবাই খাবে আর কি আজকে মেনু হলো লুচি বেগুন ভাজা চিকেন আর সাথে আছে মিষ্টি
বাথরুমে মাছ পড়ে যাচ্ছে বুঝছো? ও আচ্ছা, বাথরুমে মাছ পড়ে যাচ্ছে। তাই হ্যাঁ। আপনি মাছটা কেন বলছেন? আর মোটামুটি হাত যা ধুচ্ছে তোমার চান করার টাইম হয়ে যাবে। মাছের মধ্যে দিই তোকে? ভালো মাছটা ছিল। একটু হয়ে যায়। আস্তে আস্তে খান, দাঁড়াও, আস্তে আস্তে খান। ও ওই শ্যামলিদি পুচকিটাকে দিতে হবে, ওটা থালায় দেবো। হ্যাঁ, ওকে খাওয়া। আমাকে আর আপাতত কিছু দিও না। কিছু দেবো না, তাই তো? কেন? তুলতে গিয়ে মুখটা খিঁদলে গেল। আমার চিকেনটা দেখো একটা বড় বড় একটা চিকেন দিয়ে যাবে, খেতে অনেক টাইম লেগে যাবে। আর দিও চিকেন দিয়ে রাখা না, একটা আলু দাও, দিও দিও দিও। তাহলে আমি একটা চিকেনের একটু করে ভাগ বসিয়ে দিই। আমাদের স্পেশাল চিকেন দিয়েছে। মুখটা পট করে খাবলে দিলাম। বাবু তোকে একটা চিকেন। বাবা তোমাকে দিয়ে দেবো এখন? আচ্ছা খাও তো একটা আলু খাও। চুলটা নাও, কাট। আমি তোমাকে দিয়ে এটা একটু শ্যামলিদি মেয়েকে আসতে দিয়েছো। শ্যামলিদিকে দাও, শ্যামলিদি খান, ও মেয়েকেও খাওয়াবে। ও মামা। শ্যামলি হ্যাঁ নাও। তুমি খাও, তুমি মেয়েকে খাওয়াও বসে। এক জায়গায় ওখানটায় বসো, বসে আস্তে আস্তে খাও, ওকে খাওয়াও। এই নাকি তুমি খাওয়াও ওকে, এই নে নয়। ক্যান্ডি না, চলো। ওখানে না, এখানে আসো। ক্যান্ডি আমি এখানে খাবো। বেলুন দেবো। ক্যান্ডি তো চলে গেল। হ্যাঁ ক্যান্ডি কোথায় গেল? নাও, তুমি একা একা না, দাদা বাড়ির দিকে তাকাও। বড় বড় হাম করো। মানে হ্যাঁ, নি একটা দি। তোমাকে দি। কি কি আমি করেছিস এটা? তারপরে। কি কি সোনা? তোকে দি। না। এটা সোনা না। না তুমি একটা নাও। না না সোনা ওটা ওটা। মা হেপি আছে। না আসলে কি দিয়ে দাও। মা মা হেপি আছে। সত্যি? মা খাবার কেমন হয়েছে বল। আমি করেছি, আমি মেহনত করে করেছি। আচ্ছা এরপরে কিন্তু মিষ্টি আছে, গুড়ের রসগোল্লা। ওরে বাবা, আমি তো খাওয়া মানে আসা ওটা থেকে সবথেকে আনন্দ পেয়েছি, গুড়ের রসগোল্লা শুনে আনন্দ পেয়েছে। আমি আর খাবো না, কারণ আমি রসগোল্লা খেয়েছি। তো চলো গিয়েছিস কে তুই? জানি না খাবি? ক্যান্ডি জন্মদিনে আরেকটা খাবি? খা। তুই কি মোটা হয়ে যাচ্ছিস নাকি কে? মোটা হচ্ছিস? ও তো শরীর খারাপ হয়েছিল না, শরীর খারাপ হয়ে ভুগে যাচ্ছে, একটু কমে গেছে আর। ওই জন্য দুটো মিষ্টি। আমিও কি হচ্ছে তোর? দিনের 12 চিকেন দেবো? আমাকে বলবি তো। ঠিক আছে সে তো ইয়ে করবি যখন একসাথে খাচ্ছিস না, ধর কি তোর এই ইন্দি তোকে একটু দাও, একসাথে আমি দিচ্ছি। আরে ভালো কিচ্ছু লাগবে না। আমাদের লুচি শেষই হয়নি এখনো অবধি। তুমি রাখো, আমার সঙ্গে শেষ হোক আবার দিচ্ছি। এই মৌমিতা দিছো? হ্যাঁ ফটো দেবো না, আপনাদের ভালো কথা। ওটাকে আমি বড় বড় আমি এরকম করবো। শান্ত দিবা। কি হচ্ছে? ফার্স্ট ক্লাস টেস্টি, এই দুটো টেস্টি হবে। আচ্ছা বলছি শোন না, রসগোল্লা কোথায় গেল? রসগোল্লা লাস্টে লাস্ট হয়নি না? আচ্ছা তোকে দাও, এটা কত করে আমি পেয়েছি দুধ। তোকে দি। এটা খাওয়া যাচ্ছে। বাবা আমি দু পিস মাত্র নিয়েছি। না না তুলিস না, আবার নিচে রাখ, নাহলে পড়ে যাবে। বাবা আমি দু পিস মাত্র নিয়েছি। আর একটা দি। চলো। এটা কি কত কি দাও? কেউ রসগোল্লা জানি নাকি একজন নিয়েছে। কি? কেন? ওদের শেষ হয়নি বললাম। তুমি কত এটা আমার হাতে দিয়ে, ঠিক আছে? বাবা এটা এই তোরা সবাই দেখেছিস? দু পিস খেয়েছে মাংস? খেয়েছে দু পিস? ও বাবা বাবা যখন তোমার ইচ্ছে হবে তখন করে নেবো। যখন খাবো তখন বলে খেয়ে নেবো। আমার কর্নেটা চেয়েছে, কাল থেকে কর্নেটা চেয়েছে, ওকে দেওয়া হয়নি এখন। এবং ও বাবা যখন ইচ্ছে হবে তখন আচ্ছা কালকে হ্যাঁ? ও মাই গড, টিটি কত করে দিবে? দিচ্ছি, রাধারটা দেবো। ও মাই গড সাইকেলের রড রাত্রিবেলা কিছু আসছে না, তখন জেগে থাকি। ও খেয়ে নে। রাতে তো ক্যান্ডির বার্থডেতে আমরা এসেছিলাম, তো আমরা অভিপ্সার বার্থডেতে আসতে পারিনি, একটু শরীর খারাপটা ছিল বলে তো আমরা আসতে পারিনি। ক্যান্ডির বার্থডে খুব মজা করেছি, খুব এনজয় করেছি, খুব ভালো লাগলো। ক্যান্ডিটা কি হয়েছে? হ্যাঁ খুব ভালো আড্ডা হয়েছে, খুব মজা হয়েছে, আর খাবারটাও দারুণ ছিল। এই যন্ত্রণা তো আমি দেবো। Actually, তোমাদের একটা ফ্রেন্ড আসতে পারেনি, তো ওই জন্য ও খাবারটা মানে দিতে যাচ্ছে। তো মা আর নিনির মধ্যে ঝামেলা হয়েছে, কে নেবে? দেখেছি শোন, বাচ্চাগুলোকে ঠিকঠাক করে দিয়ে খিদে পেয়ে গেছে, দিদিরা খেয়েছে, ক্যান্ডিকেও আগে খেতে হবে তো, তাই না?
তাই না? চলো ক্যান্ডি খাবো খাবো। এই বেবি এখন খাবে। চলো আলু না খেলে না কি আলু করে খায় না, না যেটা খাবার জিনিস সেটা খাস না, যেটা খাবার দিদির জিনিস মধ্যে সেটা খাস। এরকম ব্যাপার আমি দেখি তোর মধ্যে দেখেছি হুম, আলু না খাওয়ার আলু কম খাই, খাই না কম খাই। ও সেটা আজকে জানি। মিমি চিকেনটা আলু না বলছে খেলে হ্যাঁ, আমি আমি চিকেনটা লাউ পড়ে যাচ্ছিল। খাই আমি লাউ খাই ও মা ব্যাস আমি লেগ পিস পেয়েছি তিনজনেই পেয়েছিস। হ্যাঁ। ও মা গো এক্সেপশন নই হলো না ব্যাপারটা, বুঝলি? হুম শুরু করো। হেভি হয়েছে মাংসটা ভালো হয়েছে। তারপর এতক্ষণ খাইনি তো ঠিক আছে আর রাধিকা মাংসটা ভালো করে। এই মাংসটা মাকে শিখিয়ে দেবে তো, হ্যাঁ এই মাংসটা মাকে শিখিয়ে দেবে, শিখে দেবো? আচ্ছা দেবো। মা করতে পারে না। একটা দিন নয়তো তো খাই, খানা খা। আমাকে দেবে না কারণ আমি লজ্জা করে নেবো না তো আমার হয়ে গেলে আমি নিয়ে নেবো আচ্ছা ঠিক আছে বাবা। এরা তিনজন হলো আমার হ্যান্ডস, মানে আমি যা যা কাজ করি, মানে বাড়িতে যখন অনুষ্ঠান থাকে, যখন খুব প্রেশার থাকে, তো এই তিনজনে মিলে আমাকে হেল্প করে। সব কমপ্লিট হয়ে গেছে, সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, আর খুব ভালো গেল আজকের দিনটা, তাই তো? সুন্দর। আমার 1 বছরের আমার ছেলে 1 বছর বয়স হলো, মানে অ্যাকচুয়ালি আজকের দিনে ওকে আনিনি, আজকে ওর ডেট অফ বার্থ 2nd ফেব্রুয়ারি 2021। এটা হলো ক্যান্ডির জন্মদিন। আর আমি ওকে বাড়িতে এনেছিলাম 26 ফেব্রুয়ারি, আর তখন ছিল ও 24 দিনের, জাস্ট 24 দিন। পুজো কোয়াছে যে ও চলে আসছে আমার কাছে, এখন ঘোরাঘুরি করছে। আর আমরা এখন খেতে বসেছি, খুব খেতে পেয়ে গেছে, টেবিলের পাতা বাজে। জয় শুরু করো। আর জয়ের পাতে যেটা রয়েছে 2টো লুচি আর 2টো রুটি। বাকি সবার শুধু লুচি। হ্যাঁ আমাদের শুধু লুচি। জয়ের ব্যাপারটা হলো ও অ্যাকচুয়ালি 2টো স্পাইসি একসাথে খেতে পারে না, মানে ওর একটু গা গুলিয়ে যায়, মানে লুচি দিয়ে চিকেন কিংবা মাটন যাই হোক, লুচির সঙ্গে ওই রকম চিকেন মাটনটা ওইভাবে বেশি খায় না। টেস্ট করার জন্য 2টো খেয়েছে, কিন্তু রুটি দিয়ে বেশি পছন্দ করে। হ্যাঁ আমি তো অবভিয়াসলি লুচি চিকেন খুব পছন্দ করি, আমি সেটাই খাচ্ছি। আর মা চিকেন খায় না, মার জন্য মাছ করে দিয়েছি। আর এখানে রয়েছে আমাদের মিষ্টি, গুড়ের রসগোল্লা। আমি হয়তো খেতে পারবো না, এটা খুব স্বাভাবিক, এত কিছু খাওয়ার পর মিষ্টি রাস্তায় আমাদের হবে না, কিন্তু এই যে দুজন মিষ্টি খেয়ে নেবে। লুচি বেগুন ভাজাটা আলাদাই স্বাদ না? যদিও এটা আমাদের মেনুতে জয় লাস্টে অ্যাড করেছে, হঠাৎ করে ও বলেছে লুচি বেগুন ভাজা। বেগুন ভাজা সব কিছু দিয়ে ভালো লাগে, ভাতের সঙ্গে ঘি, বেগুন ভাজা, একটু পেঁয়াজ লঙ্কা, আহা। এই খাওয়াটা আমি সত্যি কথা বলতে জয়ের থেকে শিখেছি। আমি কোনোদিন এভাবে বুঝতে পারিনি, মানে আমাদের বাড়িতে কখনো খাইনি। ডালের সঙ্গে বেগুন ভাজা আমরা খেয়েছি, বলো না? কিন্তু এই বেগুন ভাজা যে ভাতের সঙ্গে মেখে তার সাথে ঘি লঙ্কা দিয়ে খাওয়া যায়, এটা জয় আমাকে শিখিয়েছে। আলু বেগুন তো ভাজি, দুটো করে আলু বেগুন ভাজা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে ওটা খেতে। দেখো। রান্না সবাই বলেছে ভালো হয়েছে। যাই হোক, ভিডিওটা আর বেকার লেন্দি করে লাভ নেই, অনেক রাত হয়ে গেছে, আমরা খাবো দাবো, ফ্রেশ হবো, রান্নাঘরটা আমাকে একটু পরিষ্কার করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো অবশ্যই জানাবেন যে ক্যান্ডির বার্থডেটা, মানে বার্থডে সেলিব্রেশনটা আপনাদের কেমন লাগলো, কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর নিউ ভিউয়ার্সরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আমার ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন। আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই